আর মুখে দেখতে হবে না, আর খাও। হ্যাঁ, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, আস্তে নামো, বসো। ভাত নাও। একটু ভাত নিয়ে দেবো। কিছু খেয়েছো তো? ব্ল্যাক প্যান্ডার। আচ্ছা, ভাই খাও, খাওয়ার সময় লাভ হয় না। হ্যালো ঘটো সানব, তুই তো মাদার সেন বলে না, মামার নেই, বলো মামার মাদার ভাত। গিলছে না তো? মামা ওটা কি? হ্যাঁ Nice and clean, nice and very nice and clean. Many colors. ভাত। Hot. Now chicken. না, এখন চিকেন খেলো। Chicken খাবো। চিকেন খেলে তো, এখন ভাত খাবে, চিকেন। চিবাচ্ছি তো। ও ভাই, তুমি চিবি চিবি খেতে পারো? হ্যাঁ, তোমার টপ তুমি ট্রাই করে ডিমের দেখো। ঝোল দিয়ে টেস্টি, আমারই ডিমের ঝোল, নট আলাদা ডিমের ঝোল। হ্যাঁ, আলাদা কেন হবে? ওটাই। এদিকে ছিল। I want Spider-Man. Spider-Man. আবার চুললে তো ওটা গেল আবার হারিয়ে। কোনটা? এই সাদা ওটা, কোনটা? কেকটা, কোন কেকটা? এই যে সাদা তুমি দেখালে না আমাকে, হোয়াইট রঙের। বেল বেল। ও, এই তো এখানে আছে। তুমি সবই বলে যাও, না? হ্যাঁ।